হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকেই একটা রিকোয়েস্ট করছে আমার গান শোনার জন্য, কারণ আমার হাজার হাজার ভক্ত বিভিন্ন জায়গা থেকে, লাখ লাখ ভক্ত আমার। কালকে আমি চায়না থেকে আগত হয়েছি, তো বাংলাদেশে আইছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একটা গান গাওয়ার চেষ্টা করব। তো একটা চায়না গান শুনতে চাইছে। আসলে চায়না গান এটা আমার কাছে কোনো ব্যাপারই না, আমি আজকে শোনাবো। চিং চিং তুই জান ভিডিও